এখান থেকে প্রথমে যে ফেজ এসি কারেন্টের যে ফেজ, এই ফেজ এবং নিউট্রাল এই জায়গায় সংযুক্ত হবে। দাও একটু কাছে আনো। এই জায়গায় সংযুক্ত হবে। এখানে আমরা দিয়েছি নিউট্রাল, এখানে দিয়েছি ফেজ। এই ফেজ আবার সার্কিটে যেমন যাবে এবং প্রত্যেকটা রিলের সঙ্গে আবার সংযুক্ত হবে, অর্থাৎ রিলের এক প্রান্তে ইনসাইডে ফেজ হবে। গ্রিলের মধ্যেও দিয়ে দিয়েছি এবং যে মাইক্রোওয়েভ ওভেনের সঙ্গেও দিয়ে দিয়েছি। এই দুই জায়গায় ফেজ সংযুক্ত করে দিয়েছি। আর রিলের যে অপর যে টার্মিনাল আছে সেখান থেকে যেটা মাইক্রোওয়েভ ওভেন, সেখান থেকে যাবে ট্রান্সফরমার একটি সংযোগ এসি। আর এখানে যে জি দেওয়া আছে গ্রিল, এই গ্রিলের সঙ্গে হিটারের সংযুক্ত হবে ফেজ লাইন। আর নিউট্রালটা প্রত্যেকটা সংযোগের, প্রত্যেকটা লোডের নিউট্রাল একসঙ্গে হবে, পিকটেইল হবে, একসঙ্গে জোড়া হবে। আচ্ছা, আর এখানে যে ট্রান্সফরমারের সংযোগ, ট্রান্সফরমারের এগুলো হচ্ছে এটা যদিও ছোটো ট্রান্সফরমার দরকার ছিল, ছোটো ট্রান্সফরমার নেই, এই জন্য একটু বড়ো ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি। যেহেতু এটা স্থাপন হয় না, সেহেতু আমরা এখানে ওয়্যারগুলো সরাসরি সোল্ডারিং করে দিয়েছি। এগুলো হচ্ছে ফেজ ইনপুট, আর এটা হচ্ছে ডিসি। এটা এসি ইনপুট 220 ভোল্ট, আর এটা ডিসি আউটপুট 12 ভোল্ট। আর এটা হলো সামনের যে কন্ট্রোলিং প্যানেল, এটার সংযুক্ত স্থল, এটা রিমোট, এটা হলো ডিসপ্লে। এখানে কি পরিমাণ সময় টাইম আছে সেটা প্রদর্শিত হবে। আর এখানে যে ল্যাম্প আছে, বাতি, এই বাতিটা ডোর সুইচের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়েছে অ্যান্সির সঙ্গে। নর্মালি ক্লোজ যে সংযুক্ত করে দেওয়া হচ্ছে বাতিটা ডোর সুইচের সঙ্গে দেওয়া হচ্ছে। ডোর যখন লাগবে তখন বাতি অফ হয়ে যাবে, এবং ডোর যখন ওপেন করা হবে তখন বাতি আলোকিত হবে। এই যে ফ্যানের সংযোগ, এখানে যে ফ্যান আছে, এদিকে দাও, এই যে ফ্যান আছে, এই ফ্যানের সংযোগ একটা দিয়ে দেওয়া হয়েছে নিউট্রালের সঙ্গে, আর অপর যে টার্মিনাল এটা দেওয়া হয়েছে ট্রান্সফরমারের যে ফেজ, সার্কিট থেকে যেই আউটপুটটা ট্রান্সফরমারে যাবে সেই সংযোগের সাথে ফ্যানের সংযোগটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে দুইটা সংযোগ আছে, একটা হলো হিটার এবং একটি হলো কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানটা মূলত এর যে ভিতরে তাপমাত্রা আছে সেই তাপমাত্রাটাকে সব দিকে ছড়িয়ে দেয়, এবং এখানে একটা হিটার আছে, এই হিটারের তাপটা যেন এক জায়গায় না থাকে, এই জন্য এই ফ্যানটা এই হিটিংটাকে সার্কুলেট করে দিয়ে সব জায়গায় পৌঁছে দেয়। তো এই হিটারের সংযোগ এবং ফ্যানের সংযোগ এক জায়গায় নিউট্রাল করা আছে, সংযুক্ত করা আছে, কমন করা। তো এটা আমরা দিয়ে দিয়েছি এখানে নিউট্রালের সঙ্গে। আর ফ্যানের এবং হিটারের যে দুইটা প্রান্ত, অপর দুইটা প্রান্ত যে দুইটা ফেজে দেওয়ার কথা ছিল, সেখানে আমরা এখানে সংযুক্ত করে, এইভাবে সংযুক্ত করে এটা আমরা গ্রিলের যে লাইন, এখানে যে হিটারের লাইন আছে, হিটারের যে ফেজ লাইন যেটা সার্কিট থেকে আউটপুট হয়ে হিটারের সঙ্গে গিয়েছে, সেখানে আমরা সংযুক্ত করে দিয়েছি। এখানে কি হবে, যখন গ্রিলে সংযোগ যাবে তখন বাহিরের ফ্যান এবং হিটার একসঙ্গে চালু হবে। আর মাইক্রোওয়েভ ওভেনের বেলায় ওইগুলি চলবে না, শুধুমাত্র মাইক্রোওয়েভের যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার থেকে ম্যাগনেটর চলবে, এতে করে শুধু ওয়েভ তরঙ্গ যেটা মাইক্রোওয়েভ ওভেন সেটা কার্যক্রম সম্পন্ন হবে। তো এই ছিল। তো যদি আরও কারোর বুঝতে অসুবিধা হয় আপনি জিজ্ঞেস করলে আমি বলে দিব। এখানে অনেকগুলো তারের সংযোগ দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে খুব বেশি ঝামেলা। তা আসলে বৈদ্যুতিক কাজগুলো যদি একটা একটা করে করা যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। প্রথমে আপনাকে ফেজ এবং নিউট্রাল এখানে সংযোগ করতে হবে। ফেজ এবং নিউট্রাল, এখানে তো নিউট্রাল একবারই সংযুক্ত হবে, দুবার সংযুক্ত হবে না। আর ফেজ টার্মিনালের সঙ্গে দিয়ে বাকি যে রিলেগুলো আছে, এখানে যে ফ্যান টার্মিনালটা আমরা রিলেটা ইউজ করলাম না, এটা বাদ দিয়ে আমরা মাইক্রোওয়েভ ওভেন এবং গ্রিল, এই দুইটার সঙ্গে দুইটা চারটা টার্মিনাল থাকে, চারটা টার্মিনালের মধ্যে যে কোনো দুইটাকে আমরা ইন ধরতে পারি। ইন ধরে এখানে ফেজ সংযোগ দিয়ে দিতে হবে, যেখানে ফেজ দিয়ে দিয়েছি। আর যেই দুইটা টার্মিনাল থাকবে তার মধ্যে থেকে মাইক্রোওয়েভ ওভেন যেটা, এর সঙ্গে সংযুক্ত হবে ট্রান্সফরমারের, এবং ট্রান্সফরমার অপর একটি প্রান্ত চলে যাবে নিউট্রালে। আর গ্রিলের সঙ্গে যে একটা টার্মিনাল থাকে সেটা চলে যাবে সরাসরি হিটারের সঙ্গে, এবং হিটারের এক প্রান্ত চলে আসবে নিউট্রালের সঙ্গে। এইভাবে আমরা সংযোগ করলে কোনো প্রকার সমস্যা হবে না। বৈদ্যুতিক কাজ, সেহেতু কাজগুলো খুব সুশৃঙ্খলভাবে করতে হবে, এবং বিদ্যুতের যে নিরাপত্তার যে বিধিবিধান আছে বৈদ্যুতিক কাজের, সেই বৈদ্যুতিক বিধিবিধানগুলো মেনে কাজ করতে হবে, তাতে করে কোনো প্রকার সমস্যার সৃষ্টি হবে না। তো
তো এই পর্যায়ে কাজ শেষ। আমরা পরবর্তী ধাপে পৌঁছাবো। এই যে বোর্ডটি আছে সামনের ডিসপ্লে বোর্ড, এটিকে আটকে দিব, এটা খুলে পড়ে না যায়। এটা আটকে দেওয়ার পর বাকি যে কাজগুলো আছে সেগুলো আমরা সম্পন্ন করব। এর কাজ প্রায় সবই শেষ, এখন শুধু টেস্টিংয়ের বাকি আছে। এটা খুবই ডেঞ্জার একটা ট্রান্সফরমার, এখানে খুব উচ্চ ভোল্টেজ উৎপাদন হয়। তো এই ট্রান্সফরমার যদি কেউ না বোঝেন, এটার কাজ না বোঝেন, সেক্ষেত্রে উনি এই কাজ করা থেকে বিরত থাকবেন। এখানে সর্বোচ্চ ভোল্ট, অনেক বেশি ভোল্ট আসে, যে এখানে যদি আমি টাচ করি, এখানে কিন্তু ইনসুলেটর দেওয়া আছে প্লাস্টিক, এই প্লাস্টিক ভেদ করে আমার হাতে বৈদ্যুতিক শক লেগে যাবে এবং এটা খুব মারাত্মক। এই জন্য এটাতে টাচ করা যাবে না এবং এই সকল কাজ না বুঝলে মাইক্রো ওভেনটা এটা করা থেকে বিরত থাকতে হবে। এখানে একটি স্টেপ ডাউন ট্রান্সফরমার, একটা স্টেপ ডাউন ভোল্টেজ আসে, স্টেপ ডাউন এবং স্টেপ আপ, অর্থাৎ এটা একটা ভেরিয়েবল ট্রান্সফরমার বা কম্বাইন্ড ট্রান্সফরমার। এখান থেকে একটা ডাউন ভোল্টেজ আসে এই এর সঙ্গে, ম্যাগনেটরের সঙ্গে, এবং একটা আপ ভোল্টেজ, সর্বোচ্চ ভোল্টেজ, এটা ক্যাপাসিটরের সঙ্গে সংযুক্ত হয় এবং এই ম্যাগনেটরের বডির সঙ্গে এবং ট্রান্সফরমার বডির সঙ্গে কিন্তু এই সংযোগটা আছে। আর এখানে খালি হাতে হাত দেওয়া যাবে না, এখানে ভোল্টেজ জমা থাকে এবং খুবই উচ্চ ভোল্টেজ, হাতে লাগলে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে, আর যাদের হাড় দুর্বল তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো এখানে যে সংযুক্ত হবে এর ভিতরে একটা ফিউজ আছে, এই ফিউজ সংযোগটা যাবে এই ট্রান্সফরমারের যে উচ্চ ভোল্টেজ যেখানে, সেখানে এভাবে সংযুক্ত হবে। একটা যাবে ক্যাপাসিটরে সিঙ্গেল, এখানে ধরো ওই যে সিঙ্গেল এক পাশে যে টার্মিনাল আছে এখানে সংযুক্ত হবে, এবং এর যে আরেকটা প্রান্ত যেটা ডিসি স্টেপ ডাউন যে ভোল্টেজটা, এই কম ভোল্টেজের যে টার্মিনাল, এটা ক্যাপাসিটরের সঙ্গে সংযুক্ত হবে এক প্রান্ত, আর এক প্রান্ত চলে যাবে ম্যাগনেটরের সঙ্গে। আর এখানে আবার একটা রেকটিফায়ার, এই রেকটিফায়ার এখানে সংযুক্ত হবে এবং এই রেকটিফায়ারটা চলে যাবে বডির সঙ্গে সংযুক্ত হবে, এই যে এভাবে বডির সঙ্গে সংযুক্ত হবে। বডিতে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এখানে যে মাইক্রোওয়েভ তরঙ্গ সৃষ্টি হয়, এই তরঙ্গের জন্য মানুষের কোনো ক্ষতি না করে, মানুষের শরীরের জন্য কোনো প্রভাব না ফেলায়, এই জন্য। তো এই ওভেনটা মূলত মাইক্রোওয়েভ ওভেন, এখানে গ্রিলের কাজও করে, আবার মাইক্রোওয়েভ ওভেনের কাজও সম্পন্ন হয়। তো আমরা বাইপাস করে লাইন দিচ্ছি, কারণ ওইটার যে ইয়াটা 3 পিন প্লাগ, এটার সঙ্গে মিল নেই, এটা ছোট, এটা বড়। তো প্রথমে এরকম আওয়াজ হয়ে এরকম ডিসপ্লে আসবে। তো ডিসপ্লে আসার পর এটাকে আমরা ইচ্ছা করলে সেকেন্ড দিতে পারবো, এই সেকেন্ড দিয়ে এটাকে আমরা অনেক বাড়িয়ে দিতে পারবো, অর্থাৎ 30 সেকেন্ড করে এটা সামনের দিকে অগ্রসর হবে। আর মিনিটে যদি দেই, মিনিট এরকমভাবে 1 মিনিট থেকে একবার যত মিনিট আমরা পর্যন্ত দিতে চাই তত মিনিট এটা হবে। তো এটা আমরা ক্যান্সেল করবো এই বাটন দিয়ে, স্টার্ট করবো এই বাটন দিয়ে। আর যদি গ্রিল বা কনভার্সন হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন এবং গ্রিল একসঙ্গে চালু হবে এবং একসঙ্গে কাজ করবে, মানে ক্ষণে ক্ষণে মাইক্রোওয়েভ ওভেন চালু হবে, কিন্তু কন্টিনিউ যে গ্রিল বা হিটার ধরে রাখবে, হিটারের সংযোগ কন্টিনিউ থাকবে। আর মাইক্রোওয়েভ ওভেন যেটা, ওভেনের কার্যক্রম মাঝে মধ্যে কিছুক্ষণ পর পর স্টার্ট হবে, এটাকে বলা হয় কনভার্সন সিস্টেম। আর গ্রিল হলো শুধুমাত্র হিটার চালু থাকবে, কোনো কিছু রান্না করতে গেলে, রান্না করার কাজে এটা ব্যবহৃত হয়, যেমন মাছ যদি আমরা গ্রিল করতে চাই, মুরগি গ্রিল করতে চাই, মাংস, সেই ক্ষেত্রে এটা ব্যবহৃত হবে। তো আমরা প্রথমে মাইক্রোওয়েভ ওভেন দিলাম 30 সেকেন্ড। এর আগে ভালো করে দেখতে হবে ভিতরে কোনো লোহার কোনো বস্তু আছে কিনা, দেখার পর এই যে আমরা স্টার্ট করে দিলাম। এখানে এই যে অ্যাম্পিয়ার নিচ্ছে প্রায় 15 অ্যাম্পিয়ার। টাইম পানি দিয়ে নিই। আমরা এই যে নর্মাল পানি দিচ্ছি, এই নর্মাল পানি কিছুক্ষণের মধ্যে গরম হয়ে যাবে। ক্যান্সেল করে দিলাম, ক্যান্সেল করে দিয়ে 30 সেকেন্ড দিয়ে দিলাম, 30 সেকেন্ড দিয়ে স্টার্ট বাটন। অ্যাম্পিয়ার নিচে মাইক্রোওয়েভ ওভেন চালু হয়েছে, মাইক্রোওয়েভ ওভেন চলতেছে। মাইক্রোওয়েভ ওভেনের যে অ্যাম্পিয়ার নিচ্ছে প্রায় 15 অ্যাম্পিয়ার, এবং এর যে মিনিট, এই মিনিট সেকেন্ড এভাবে আস্তে আস্তে কমছে, অর্থাৎ কিছু সময় পর যখন এটা টাইম শেষ হয়ে যাবে তখন এটা
অটোমেটিকলি সিগন্যাল দিয়ে দিবে বা বন্ধ হয়ে যাবে। টাইম শেষ, এখন এটি বন্ধ। এই যে গরম পানি ঠান্ডা পানি গরম পানিতে রূপান্তরিত হয়েছে, এখন এই পানি ভালোই গরম হয়েছে। এই আর এই দরজা এখন খোলা, মানে ভালভ জ্বলবে, আর যখন দরজা লাগানো হবে ভালভ বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেল, দেখা যায়? খুললে চালু হবে, আবার বন্ধ করে দিলে এই যে ভালভ বন্ধ। এখন আবার একবার দেখি। এখন যদি আমরা মাইক্রো প্লাস গ্রিল দিতে চাই তাহলে কনভার্সন ব্যবহার করতে হবে। তো প্রথমে যেটা করতে হবে যে আমি মিনিট দিয়ে দিলাম, 1 মিনিট বা 2 মিনিট দেওয়ার পর আমি যদি এখন কনভার্সন দিই, কনভার্সন দিলে হিটারও চলবে এবং মাইক্রোওয়েভ ওভেনও চলবে, এবং অ্যাম্পিয়ারটা ঠিক এইভাবে নেবে। এখন এই যে 15 এম্পিয়ার নিচ্ছে, এটা আবার হিটারও চলবে এর মধ্যে। আর এটার ভিতরে প্লেট দেওয়ার যে পদ্ধতি, এইভাবে প্রথমে দিতে হবে এই রোলার দিয়ে প্লেট ঠিক এইভাবে বসিয়ে দিতে হবে, এবং এর মধ্যে কিন্তু গ্রুপ আছে, এই গ্রুপটা যেন সঠিকভাবে স্থাপিত হয় এটা খেয়াল রাখতে হবে। হয়ে গেল, ঠিক আছে। তো এই প্লেটটা আমরা দিয়ে দিই মাঝখানে, এটা ঘুরতে থাকবে। স্টপ। এই যে আমরা 1 মিনিট দিয়ে দিলাম, 1 মিনিট দিয়ে এখন দিব গ্রিল। এখন গ্রিল চালু হয়েছে, মানে গ্রিল এখানে প্রায় 7 এম্পিয়ার, 6.5 6.59। এই 6.59 হচ্ছে হিটার চালু হয়েছে। এখানে যেরকম ফ্যান চলছে, আর পেছনে যে ফ্যানটা আছে এটাও কিন্তু চলবে। বাতি দরজা লাগালে এই যে বন্ধ, আবার খুললো, চলে বন্ধ। হ্যাঁ আসো।